এখন আমরা জানবো Hitachi R-WB640 সিরিজের সিলেক্টেবল জোন নিয়ে। এই 4 ডোরের মডেলগুলোর বাম পাশের নিচের এই অংশটিকে আপনি চাইলে আপনার প্রয়োজন মতো খাবার স্টোরেজের প্রয়োজন অনুযায়ী এটাকে কনভার্ট করা যায়। তো এইটা কিভাবে কনভার্ট করব সেই বিষয়টা সম্পর্কে আমরা এখন জানবো। সো এইখানে যে কন্ট্রোল প্যানেল আছে, এই কন্ট্রোল প্যানেলে প্রথমে এই সিলেক্টেবল জোনটাকে এই 2 সেকেন্ডের মতো প্রেস করে ধরে রাখতে হবে। এভাবে ব্লিঙ্ক করবে। বাই ডিফল্ট এটা ফ্রিজার মোডেই থাকবে, অর্থাৎ এটা ডিপ হিসেবে থাকবে। এটাকে যদি আমরা কনভার্ট করে অন্য কোনো মোডে নিতে চাই, সেই ক্ষেত্রে রেফ্রিজারেটর দিলে রেফ্রিজারেটর হবে, নর্মাল হয়ে যাবে। চিল বা মিড মোড যদি দেই, সেই ক্ষেত্রে 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াসের মতো টেম্পারেচার থাকবে। এছাড়া আমরা যদি এটাকে সফট ফ্রিজ করতে চাই, তাহলে সফট ফ্রিজ হবে। সফট ফ্রিজে এটার টেম্পারেচার থাকবে -3 থেকে -5 ডিগ্রি সেলসিয়াসের মতো থাকবে। তো সফট ফ্রিজ জিনিসটা কি? সফট ফ্রিজ জিনিসটা হচ্ছে সাধারণত ফ্রিজারে যখন আমরা কোনো মাছ মাংস রাখি, তখন এটা অনেক শক্ত হয়ে জমাট বেঁধে যায়, যেটা আমরা যদি ইনস্ট্যান্ট কোনো ফ্রোজেন খাবারকে রান্না করতে যাই, সেটা আসলে সম্ভব হয়ে ওঠে না। কারণ আমরা জানি যে ফ্রিজার থেকে মাছ মাংস যে কোনো কিছু জমাট বাঁধা খাবার নামিয়ে আমাদেরকে কিছু সময়টা বাহিরে পানিতে ভিজিয়ে রাখতে হয়। সফট ফ্রিজে যখন আমরা দিব, তখন এই সফট ফ্রিজের টেম্পারেচারটা -3 থেকে -5 মতো থাকে, যার ফলে সফট ফ্রিজে খাবারটা জমাট বেঁধে থাকবে, বাট এটা খুব নরম অবস্থায় জমাট বেঁধে থাকবে। ফলে এটা রেডি টু কুক অবস্থায় থাকবে, অর্থাৎ আপনি ফ্রিজার থেকে কোনো খাবারকে বের করেই, অর্থাৎ সফট ফ্রিজ ফাংশন থেকে কোনো খাবার বের করেই সাথে সাথে ওটা কেটে রান্না করে পরিবেশন করার মতো অবস্থায় চলে যাবে। সো আমাদের সময় সেভ হচ্ছে। পাশাপাশি এইটা মূলত ওয়ার্কিং ওমেন যারা আছেন, যারা আসলে জব করেন বা বিজনেস করেন, বাসায় রান্না বাড়ার সময় তুলনামূলক কম পান, তাদের জন্য এই সফট ফ্রিজ ফাংশনটি খুবই উপকারী একটি ফাংশন।